সো 1 2 3 4 5, তো এখানে আছে টোটাল 5টি ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওতে থাকছে এই 5টি ব্লুটুথ স্পিকারের কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। তো একদম ফার্স্টে আছে pTron Fusion Evo V2, এখানে রয়েছে ZEBRONICS Zeb-Astra 20, এখানে রয়েছে UBON SP70, এখানে রয়েছে Portronics Decibel 21 এবং রয়েছে Mivi S16। তো এখানে আপনারা যে 5টি স্পিকার দেখছেন প্রত্যেকটি স্পিকারের প্রাইস কিন্তু 1500 টাকার মধ্যে। তো আপনারা যারা 1500 টাকা অর্থাৎ 1500 টাকার মধ্যে কোনো স্পিকার পারচেস করতে চাইছেন তাহলে এই ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলবো এই 5টি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি সবচাইতে বেস্ট স্পিকার। তো এবারে দেখে নেব এই স্পিকারগুলির ফিজিক্যাল ওভারভিউ। তো একদম ফার্স্টে আমি আসছি pTron Fusion Evo V2 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির একদম ফ্রন্টে অর্থাৎ একদম সামনে আপনারা পাচ্ছেন pTron-এর ব্র্যান্ডিং, এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডাইভার্সের সঙ্গে, এবং স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। স্পিকারটির একদম টপে থাকছে টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি প্লে এবং পজ বাটন, এরপর থাকছে ভলিউম মাইনাস বাটন, এরপর থাকছে ভলিউম প্লাস বাটন এবং থাকছে একটি মোড বাটন। এছাড়া স্পিকারটির টপে থাকছে একটি ইনবিল্ট মাইক্রোফোন এবং থাকছে একটি এলইডি ইন্ডিকেটর। ব্যাক সাইডে থাকছে সমস্ত পোর্টসগুলি। তো একদম ফার্স্টে থাকছে পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে অক্স পোর্ট, থাকছে টিএফ কার্ড স্লট, তার ঠিক নিচেই থাকছে ইউএসবি স্লট এবং থাকছে ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন হার্ড এবিএস প্লাস্টিকের এবং থাকছে ম্যাট ফিনিশের সঙ্গে, এবং কালার আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সিলভার কালারের সঙ্গে। তো সিলভার কোট ডিজাইন হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না বললেই চলে, এবং একদম ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু আপনারা অনেকটা এইরকম পাচ্ছেন। তো ওভারঅল বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো যথেষ্ট বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন, এবং একদমই পোর্টেবল এবং লাইট ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাচ্ছেন। তো লাইট ওয়েট এবং পোর্টেবল ডিজাইন হওয়ার জন্য কিন্তু স্পিকারটিকে আপনারা খুব সহজে ক্যারি করতে পারেন, এবং এটা সম্পূর্ণ একটি ওয়ান হ্যান্ডেড স্পিকার। তো এরপর আমি আসছি ZEBRONICS Zeb-Astra 20 এই স্পিকারটি। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো একদম ফ্রন্টে কিন্তু আপনারা পাচ্ছেন অর্থাৎ একদম সামনে পাচ্ছেন ZEBRONICS-এর ব্র্যান্ডিং, এছাড়া পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডাইভার্সের সঙ্গে। স্পিকার প্রোটেকশন হিসাবে এই স্পিকারটিতে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। স্পিকারটির একদম টপে থাকছে টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি প্লে এবং পজ বাটন, এরপর থাকছে ভলিউম মাইনাস বাটন, থাকছে ভলিউম প্লাস বাটন এবং থাকছে একটি মোড বাটন, এবং এই স্পিকারটির একদম টপে থাকছে একটি ইনবিল্ট মাইক্রোফোন এবং থাকছে একটি এলইডি ইন্ডিকেটর। স্পিকারটির ব্যাক সাইডে থাকছে পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, থাকছে টিএফ কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট, তার নিচে থাকছে ইউএসবি স্লট এবং সব শেষে থাকছে একটি ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা দিয়ে বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি আপনারা পাচ্ছেন হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে এবং ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাশ আসবে না বললেই চলে, এবং সেদিক থেকে কিন্তু স্পিকারটি বিল্ড কোয়ালিটি যথেষ্ট বেটার আপনারা পাবেন এবং একদমই লাইট ওয়েট এবং পোর্টেবল ডিজাইনের সঙ্গে পাবেন। তো ZEBRONICS Zeb-Astra 20 এই স্পিকারটি থেকে কিন্তু pTron Fusion Evo V2 এই স্পিকারটি বেশি লাইট ওয়েটের সঙ্গে আপনারা পাবেন। তো আমার কাছে কিন্তু এই স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সব কিছুই ভালো লেগেছে। তো নো ডাউট বেটার স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন ZEBRONICS Zeb-Astra 20 এই স্পিকারটির সঙ্গে। তো এরপর আমি আসছি UBON SP70 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো এই স্পিকারটিরও কিন্তু একদম ফ্রন্টে অর্থাৎ সামনে পাচ্ছেন আপনারা UBON-এর ব্র্যান্ডিং, এরপর পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডাইভার্সের সঙ্গে, এবং স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। এই স্পিকারটির টপে থাকছে টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি প্লে এবং পজ বাটন, তার সঙ্গে থাকছে কল অ্যাকসেপ্ট এবং কল রিজেক্টের বাটন, এরপর থাকছে একটি ভলিউম মাইনাস বাটন, থাকছে ভলিউম প্লাস বাটন এবং থাকছে একটি মোড বাটন, এবং এই স্পিকারটির টপেও কিন্তু আপনারা পাচ্ছেন একটি ইনবিল্ট মাইক্রোফোন এবং থাকছে একটি এলইডি ইন্ডিকেটর। ব্যাক সাইডের কথা যদি বলা যায় তো ব্যাক সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে একটি অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট, থাকছে মাইক্রো এসডি কার্ড স্লট, তার নিচে থাকছে ইউএসবি স্লট এবং সবশেষে থাকছে একটি ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। তো বিল্ড কোয়ালিটির কথা দিয়ে বলা যায় তো এই স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং ম্যাট ফিনিশ ডিজাইনের সঙ্গে, এবং এই স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সিলভার কোট ডিজাইনের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না বললেই চলে, এবং এই স্পিকারটির যে ডিজাইন তো ZEBRONICS Zeb-Astra 20 এবং UBON SP70 সঙ্গে যদি আমি কম্পেয়ার করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দুটি স্পিকারে কিন্তু আপনারা
পাচ্ছেন সেম টু সেম ডিজাইনের সঙ্গে, এবং স্পিকার দুটির সাইজও কিন্তু আপনারা পাচ্ছেন সেম, এবং ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু আপনারা একদম একই রকম পাচ্ছেন। শুধুমাত্র এই যে বাটনগুলো আপনারা উপরে পাচ্ছেন, তো এই বাটনের পার্টের ডিজাইনটা কিন্তু শুধুমাত্র আপনারা আলাদা পাচ্ছেন। এছাড়া কিন্তু UBON SP70 এবং ZEBRONICS Zeb-Astra 20 দুটি স্পিকারের ডিজাইনই কিন্তু আপনারা একদম একই রকম পাচ্ছেন। তো এরপর আমি আসছি প্রোট্রনিক্স ডেসিবেল 21 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো এই স্পিকারটির একদম ফ্রন্টে কিন্তু আপনারা পাচ্ছেন প্রোট্রনিক্সের ব্র্যান্ডিং, এছাড়া থাকছে ডুয়েল স্পিকার এবং থাকছে ডুয়েল ডাইভার্সের সঙ্গে। এবং এই স্পিকারটির একটা স্পেশাল ফিচার্স হলো একদম সামনে কিন্তু আপনারা পাচ্ছেন দুটি LED, যেটা কিন্তু এই চারটি স্পিকারের মধ্যে আপনারা পাচ্ছেন না। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। তো এই স্পিকারটির টপে থাকছে টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি ভলিউম মাইনাস বাটন, এরপর থাকছে একটি প্লে এবং পজ বাটন, এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন এবং থাকছে পাওয়ার অন অফ বাটন। তো স্পিকারটির পাওয়ার অন অফ করার পর এই পাওয়ার বাটনটি কিন্তু মোড বাটনের কাজ করবে। তো মোড বাটন, এই বাটনটির মাধ্যমেই কিন্তু আপনারা স্পিকারটির বিভিন্ন মোডসকে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। স্পিকারটির ব্যাক সাইডে থাকছে সমস্ত পোর্টসগুলি। তো একদম ফার্স্টে কিন্তু থাকছে একটি ইনবিল্ট মাইক্রোফোন, এরপর থাকছে একটি অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট, এরপর থাকছে একটি টাইপ সি চার্জিং পোর্ট এবং সঙ্গে থাকছে চার্জিং LED ইন্ডিকেটর, থাকছে TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, এবং সব শেষে থাকছে একটি USB স্লট। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন হার্ড ABS প্লাস্টিকে এবং পাচ্ছেন ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না বললেই চলে, এবং স্পিকারটির ডিজাইনটা কিন্তু যথেষ্টই ইউনিকের সঙ্গে আপনারা পাবেন। এবং এই স্পিকারটির সাইজটা একটু বড় হলেও স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ 100 একটি স্পিকার হিসাবে এবং একদমই পোর্টেবলের সঙ্গে আপনারা পাবেন। বাট এই স্পিকারটির ওয়েটটা কিন্তু আপনারা একটু বেশি পাবেন। তো ওয়েটটা বেশি হওয়ার কারণে কিন্তু স্পিকারটি বেশি কম্প্যাক্ট বলে আমার মনে হয়েছে, এবং স্পিকারটির বিল্ড কোয়ালিটি নো ডাউট বেটার। আমার কাছে কিন্তু এই তিনটি স্পিকার থেকে প্রোট্রনিক্স ডেসিবেল 21 এই স্পিকারটির স্পেশালি বিল্ড কোয়ালিটিটা আমার সবচাইতে ভালো লেগেছে। তো এরপর আমি আসছি মিভি ফোর্ট S16 এই স্পিকারটিতে। এছাড়া একদম সামনে থাকছে ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডাইভার্সের সঙ্গে। স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ ফেব্রিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে। এই স্পিকারটির টপে থাকছে টোটাল 4টি বাটন। একদম ফার্স্টে থাকছে প্লে এবং পজ বাটন, এরপর থাকছে ভলিউম মাইনাস বাটন, থাকছে ভলিউম প্লাস বাটন এবং থাকছে একটি মোড বাটন। এবং এই স্পিকারটির টপে থাকছে একটি চার্জিং LED ইন্ডিকেটর এবং থাকছে একটি ইনবিল্ট মাইক্রোফোন। স্পিকারটির ব্যাক সাইডের ডিজাইনটা আপনারা পাচ্ছেন অনেকটা এরকম, এবং ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট, থাকছে TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, তার ঠিক নিচে থাকছে একটি USB পোর্ট এবং থাকছে একটি DC 5 ভোল্টের টাইপ সি চার্জিং পোর্ট। তো এই 5টি স্পিকারের মধ্যে কিন্তু আপনারা মিভি ফোর্ট S16 এই স্পিকারটি এবং প্রোট্রনিক্স ডেসিবেল 21 এই দুটি স্পিকারে কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র টাইপ সি চার্জিং পোর্ট। এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন হার্ড ABS প্লাস্টিকের সঙ্গে এবং পাচ্ছেন ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে, এবং পাচ্ছেন একদম একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে এবং লাইট ওয়েটের সঙ্গে। তো লাইট ওয়েট এবং পোর্টেবল হওয়ার জন্য কিন্তু এই স্পিকারটিকে আপনারা খুব সহজে ক্যারি করতে পারেন, এবং এই স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ 100 একটি স্পিকার হিসাবে। তো এটাকে স্পিকার বলা ভুল হবে, তো এটা হলো একটি সাউন্ড বার। তো ওভারঅল বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, অর্থাৎ এই 5টি স্পিকারের বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো আমার কাছে কিন্তু সবচাইতে কম্প্যাক্ট যে স্পিকারটি বলে মনে হচ্ছে সেটা হলো প্রোট্রনিক্স ডেসিবেল 21। এই স্পিকারটির কিন্তু ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি এই 4টি স্পিকার থেকে যথেষ্ট বেটার আপনারা পাবেন। তো এবারে দেখে নেওয়া যাক এই 5টি স্পিকারে কী কী স্পেসিফিকেশনস থাকছে। তো একদম ফার্স্টে আমি আসছি pTron Fusion Evo V2 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির আপনারা পাচ্ছেন আউটপুট পাওয়ার 10 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 10 ওয়াটের স্পিকার। স্পিকারটিতে আপনারা ড্রাইভার সাইজ পাচ্ছেন 52 mm এর সঙ্গে। এই স্পিকারটিতে ব্লুটুথ ভার্সন থাকছে 5.0 সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জ থাকছে 10 মিটারের সঙ্গে। এই স্পিকারটিতে থাকছে TWS ফাংশন, অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। স্পিকারটিতে থাকছে মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, USB মোড এবং TF কার্ড মোড কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন। স্পিকারটিতে থাকছে ইনবিল্ট মাইক্রোফোন। স্পিকারটিতে থাকছে ইনবিল্ট 1200 mAh এর ব্যাটারি। স্পিকারটির চার্জিং টাইম থাকছে 4 থেকে 5 ঘন্টা মতো, এবং স্পিকারটির প্লেব্যাক টাইম থাকছে 10 ঘন্টা।
তো আপনারা যদি স্পিকারটি মিড ভলিউমে ইউজ করেন তবে কিন্তু 10 ঘন্টা প্লেব্যাক টাইম আপনারা এই স্পিকারটিতে পাবেন। স্পিকারটির ওয়েট থাকছে মাত্র 500 গ্রাম, একদমই লাইট ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা pTron Fusion Evo V2 এই স্পিকারটিকে পাবেন। প্রাইসের কথা যদি বলা যায় তো অ্যামাজন থেকে আপনারা এই স্পিকারটি কিনতে পারবেন মাত্র 999 টাকায়। তো এরপর আমি আসছি ZEBRONICS Zeb-Astra 20 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির স্পেসিফিকেশনের কথা যদি বলা যায় তো এই স্পিকারটির পাচ্ছেন আপনারা আউটপুট পাওয়ার 10 ওয়াটের সঙ্গে এবং ড্রাইভার সাইজ আপনারা পাচ্ছেন 52 mm এর সঙ্গে, অর্থাৎ pTron Fusion Evo V2 এই স্পিকারটির ড্রাইভার সাইজ এবং ZEBRONICS Zeb-Astra 20 এই স্পিকারটির ড্রাইভার সাইজ কিন্তু আপনারা সেম পাচ্ছেন। স্পিকারটিতে থাকছে ব্লুটুথ ভার্সন 5.0 এবং ওয়্যারলেস রেঞ্জ থাকছে স্পিকারটির 10 মিটার। এই স্পিকারটিতে থাকছে TWS ফাংশন। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোড, USB মোড এবং পাচ্ছেন FM মোড। তো এই স্পিকারটিতে কিন্তু আপনারা FM এর সুবিধাটি পাচ্ছেন। এই স্পিকারটিতে থাকছে কল ফাংশন। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 1000 থেকে 1200 mAh এর ব্যাটারি। তো আমি এই স্পিকারটির এক্স্যাক্টলি কত ব্যাটারি আছে এর মধ্যে আমি সেটা কোথাও পাইনি, বাট যেহেতু এটা 10 ওয়াটের একটি স্পিকার তো 1000 থেকে 1200 mAh এর ব্যাটারি কিন্তু আপনারা পেতে পারেন এই স্পিকারটিতে। এই স্পিকারটির চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 4 থেকে 5 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম স্পিকারটির পাচ্ছেন আপ টু 10 আওয়ার্স। আপনারা 10 ঘন্টা স্পিকারটিতে প্লেব্যাক টাইম পাচ্ছেন এবং সম্পূর্ণ সেটা মিড ভলিউমে যদি আপনারা ইউজ করেন। এই স্পিকারটির ওয়েট আছে 600 থেকে 650 গ্রামের মধ্যে এবং এই স্পিকারটি আপনারা অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন মাত্র 999 টাকার মধ্যে। তো এরপর আমি আসছি UBON SP70 এই স্পিকারটির স্পেসিফিকেশনসে। তো এই স্পিকারটির কিন্তু আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 10 ওয়াটের সঙ্গে। স্পিকারটিতে আপনারা ড্রাইভার সাইজ পাচ্ছেন 45 mm এর সঙ্গে। ব্লুটুথ ভার্সন আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন 5.0 এর সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জ আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন 10 মিটারের সঙ্গে। এই স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো TWS ফাংশন পাচ্ছেন না। এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোড, USB মোড এবং পাচ্ছেন আপনারা FM। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন স্টেরিও সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন 2400 mAh এর ব্যাটারি এবং স্পিকারটির চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 4 থেকে 5 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম আপনারা পাবেন মাত্র 4 ঘন্টা। তো এটা আমার কাছে একটু কম বলে মনে হচ্ছে। তো স্পিকারটি 2400 mAh এর ব্যাটারি দিয়ে মাত্র 4 ঘন্টা প্লেব্যাক টাইম এবং এই স্পিকারটির ওয়েট আপনারা পাবেন 800 গ্রাম। এবং প্রাইসের কথা যদি বলা যায় তো এই স্পিকারটি আপনারা অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন মাত্র 1149 টাকায়, অর্থাৎ 1200 টাকার মধ্যে কিন্তু আপনারা UBON SP70 এই স্পিকারটিকে পারচেস করতে পারবেন। তো এরপর আমি আসছি Portronics Decibel 21 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটি আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 10 ওয়াটের সঙ্গে। স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.0 এর সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জ আপনারা পাচ্ছেন 10 মিটারের সঙ্গে। স্পিকারটিতে থাকছে TWS ফাংশন। তো এই স্পিকারটিতেও কিন্তু আপনারা পাচ্ছেন বেশ কয়েকটি মোডস, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোড, USB মোড এবং পাচ্ছেন আপনারা FM মোড। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন HD স্টেরিও সাউন্ড কোয়ালিটির সঙ্গে। স্পিকারটিতে থাকছে ইনবিল্ট 1800 mAh এর ব্যাটারি। স্পিকারটির চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 3 থেকে 4 ঘন্টা মতো এবং স্পিকারটির প্লেব্যাক টাইম আপনারা পাবেন 5 থেকে 6 ঘন্টা মিড ভলিউমে এবং এই স্পিকারটির ওয়েট আপনারা পাচ্ছেন 1 কেজি 500 গ্রাম। স্পিকারটির ওয়েটটা বেশি হলেও কিন্তু আপনারা পাবেন একদমই কম্প্যাক্ট একটা ডিজাইনের সঙ্গে এবং এই স্পিকারটি আপনারা অ্যামাজন থেকে পারচেস করতে পারবেন মাত্র 1299 টাকায়, অর্থাৎ 1300 টাকার মধ্যে কিন্তু আপনারা Portronics Decibel 21 এই স্পিকারটিকে পারচেস করতে পারছেন। তো সব শেষে আমি আসছি Mivi Fort S16 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির আউটপুট পাওয়ার আপনারা পাচ্ছেন 16 ওয়াটের সঙ্গে এবং পাচ্ছেন দুটি ফুল রেঞ্জ ডিভাইসের সঙ্গে। এই স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.1 এর সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জ স্পিকারটিতে থাকছে 10 মিটারের সঙ্গে। তো এই স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো TWS ফাংশন পাচ্ছেন না। এই স্পিকারটিতেও কিন্তু আপনারা পাচ্ছেন বেশ কয়েকটি কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোড এবং পাচ্ছেন USB মোড। তো Mivi Fort S16 এই স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো FM এর সুবিধা পাচ্ছেন না। স্পিকারটিতে আপনারা পাবেন সিনেমাটিক সাউন্ড কোয়ালিটির সঙ্গে। স্পিকারটিতে থাকছে 2000 mAh এর ইনবিল্ট ব্যাটারি এবং এই স্পিকারটির আপনারা চার্জিং টাইম পাচ্ছেন 2 থেকে 2.5 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 6 ঘন্টা এট মিড ভলিউমে এবং এই স্পিকারটির অ্যাপ্রক্স ওয়েট আপনারা পাবেন 800 গ্রাম এবং এই স্পিকারটি আপনারা ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারেন মাত্র 1499 টাকায় এবং আপনারা যদি কিছু অফার অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু এই স্পিকারটি আপনারা 1300 কি 1400 টাকার মধ্যে কিন্তু পারচেস করতে পারবেন এবং সবচাইতে বড় কথা হলো এই স্পিকারটি মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এরপর আমি এই 5টি ব্লুটুথ স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করব আর আপনারা চাইলে ভিডিওটিতে ততক্ষণে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো একদম ফার্স্টে আমি যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব সেটা হলো pTron Fusion Evo V2 এই স্পিকারটি।
এরপর আমি যে স্পিকারটি সাউন্ড কোয়ালিটি চেক করবো সেটা ZEBRONICS Zeb-Astra 20। তো এরপর আমি যে স্পিকারটি সাউন্ড কোয়ালিটি চেক করবো সেটা UBON SP70 এই স্পিকারটি। এরপর আমি যে স্পিকারটি সাউন্ড কোয়ালিটি চেক করবো সেটা Portronics Decibel 21 এই স্পিকারটি। এবং সব শেষে আমি যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করছি সেটা Mivi S16 এই স্পিকারটি। তো আনবক্সিং ম্যানিয়া 14 এই চ্যানেলটির প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন এই 5টি স্পিকারের আনবক্সিং ভিডিও। তো সেখান থেকে কিন্তু আপনারা এই স্পিকারগুলির আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি সেই কঠিন মুহূর্তে, যে মুহূর্তে এই 5টি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি সবচেয়ে বেস্ট স্পিকার সেটা আপনাদেরকে বলতে হবে। তো আমার কাছে যেন মনে হচ্ছে এই কাজটি সবচাইতে বড় কঠিন একটি কাজ, কারণ এই স্পিকারটির স্পেসিফিকেশন, ডিজাইন, বিল্ড কোয়ালিটিস এবং সাউন্ড কোয়ালিটি এতটাই ক্লোজ যে এই 5টি স্পিকারের মধ্যে কোনটি বেস্ট স্পিকার সেটা বলাই মুশকিল। তো এখানে আমি যে সিরিজ ওয়াইজ স্পিকারগুলিকে সাজিয়েছি তো সেটা সম্পূর্ণ প্রাইস সিরিজে। তো এখানে পাচ্ছেন আপনারা 999 টাকার দুটি স্পিকার, এখানে পাচ্ছেন 1300 টাকার একটি স্পিকার, এখানেও পাচ্ছেন 1300 টাকার একটি স্পিকার এবং এখানে পাচ্ছেন 1500 টাকার একটি স্পিকার। তো আমি এই সিরিজ ওয়াইজ কিন্তু এই স্পিকারগুলিকে সাজিয়েছি। তো আপনাদের প্রাইস রেঞ্জ যদি হয় 1000 টাকা, অর্থাৎ 1000 টাকার মধ্যে আপনারা যদি কোনো ব্লুটুথ স্পিকার পারচেস করতে চান তো আমি আপনাদেরকে সাজেস্ট করব pTron Fusion Evo V2 এই স্পিকারটি পারচেস করতে পারেন, নতুবা ZEBRONICS Zeb-Astra 20 এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। এবং এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি সবচেয়ে বেস্ট স্পিকার সেটা যদি আমাকে বলতে হয় তাহলে আমি বলবো ZEBRONICS Zeb-Astra 20 এই স্পিকারটি, কারণ এই স্পিকারটির কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেকটাই লাউড এবং প্রিমিয়াম পাবেন আপনারা প্রোট্রনিক্সের এই স্পিকারটি থেকে। এবং ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকেও কিন্তু এই দুটি স্পিকার যথেষ্টই বেটার আপনারা পাবেন। ZEBRONICSের এই স্পিকারটির বিল্ড কোয়ালিটিটা একটু ভালো। তো যাই হোক, এই 999 টাকা অর্থাৎ 1000 টাকার মধ্যে যদি আপনারা কোনো স্পিকার পারচেস করতে চান তো এই দুটি স্পিকার কিন্তু আপনারা একবার দেখতে পারেন। তো এরপর আমি আসছি 1300 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে। তো 1300 টাকার মধ্যে কিন্তু আপনারা দুটি স্পিকার পারচেস করতে পারছেন, একটি হলো
UBON SP70 স্পিকারটি, যেটা আপনারা পাবেন 1250 টাকার মধ্যে, এবং থাকছে প্রোট্রনিক্স ডেসিবেল 21 এই স্পিকারটি, যেটা আপনারা পাবেন 1300 টাকার মধ্যে। তো এই দুটি স্পিকারের মধ্যে কোনটি বেস্ট স্পিকার সেটা যদি আমাকে বলতে হয়, তো আমি বলবো কিন্তু সাউন্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু UBON SP70 এই স্পিকারটি বেস্ট। এবং আপনারা যদি বলেন ব্যাটারি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে কোন স্পিকারটি বেস্ট, তো সেটা হলো প্রোট্রনিক্স ডেসিবেল 21 এই স্পিকারটি। কারণ এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন একটি একদম সামনে এলইডি লাইট। তো এই স্পিকারটিতে এলইডি লাইট থাকার জন্য কিন্তু যথেষ্ট একটা অ্যাট্রাকটিভ স্পিকার বলে আমার মনে হচ্ছে এই স্পিকারটি। এবং এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার আপনারা পাবেন। বাট UBON-এর এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেকটাই লাউডের সঙ্গে পাবেন। এবং ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলে, তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন মাত্র 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, বাট এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন প্রায় 6 ঘন্টার কাছাকাছি। এবং মিড ভলিউম এবং স্পিকারটির যে এলইডি লাইটটা আপনারা পাচ্ছেন, তো সেটাকে অফ করে যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনারা 6 ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো প্রোট্রনিক্স ডেসিবেল 21 কিন্তু অনেকটা বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন UBON SP70 এই স্পিকারটির থেকে। তো আমার কাছে কিন্তু 1300 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে প্রোট্রনিক্স ডেসিবেল 21 এই স্পিকারটিকে কিন্তু বেস্ট বলে মনে হয়েছে। এবং সব শেষে থাকলো আর একটি স্পিকার, যেটা হলো Mivi Fort S16, যেটা আপনারা পাচ্ছেন 1500 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে। তো এই স্পিকারটি আপনারা পাচ্ছেন 16 ওয়াটের সঙ্গে, অর্থাৎ 16 ওয়াটের সঙ্গে থাকছে টাইপ সি পোর্ট, এবং পাচ্ছেন আপনারা একটা প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো সাউন্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু এই স্পিকারটি যথেষ্ট বেটার বলে আমার মনে হয়েছে। এই প্রত্যেকটি স্পিকার এতটাই ক্লোজ, তো আলাদাভাবে বলার কিছুই নেই। তো প্রত্যেকটির সঙ্গে প্রত্যেকটি কিন্তু একটা কানেকশন কোথাও না কোথাও আছে। তো প্রত্যেকটি স্পিকারের ডিজাইন, বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এবং স্পেসিফিকেশন সবকিছু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এরপর আপনাদের ডিসিশনটা আপনাদেরকে নিতে হবে, এবং আপনাদের যে প্রাইস রেঞ্জ থাকবে সেই প্রাইস রেঞ্জ ওয়াইজ কিন্তু আপনারা স্পিকারগুলিকে পারচেস করতে পারেন। তো আমার কাছে কিন্তু প্রত্যেকটি স্পিকার যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার বলে মনে হয়েছে। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।